হ্যালো ভিউয়ার্স, আমি মুনতাসির রহমান ফাহিম। ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল। আজকে আমি খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আমরা যারা বাইক চালাই, বাইকার ভাই ব্রাদার যারা আছেন বা বন্ধু, ছোট ভাই বড় ভাই যারাই আছেন, আমাদের সবারই একটা কমন প্রবলেম থাকে, আমাদের পেইন ইস্যু, আমাদের বডি পেইন ইস্যু, যেটা কম বেশি সবার মধ্যেই আছে। এখন এখানে অনেক কিছু ফ্যাক্ট করে, যেমন আমাদের হাইট, বডি ওয়েট, বাইকের ডিজাইন, এছাড়াও কোনো কোনো অংশে দেখা যায় যে আমরাও এর জন্য দায়ী। এখন আমি আজকে এই বিষয়ে আপনাদের সাথে একটু ইন ডিটেলসে কথা বলবো, আপনাদের সাথে আপনারা যাতে আরও ভালো মতো বুঝতে পারেন। আমি আজকে চেষ্টা করবো কিছুটুকু প্রবলেম সলভ করার, কারণ এই ধরনের প্রবলেমে আমি অনেক পড়েছি এবং এই প্রবলেম থেকে কীভাবে উত্তরণ দেয় সেই চেষ্টার ফলাফলই এটা। আসুন দেখা যাক। আমরা যখন প্রথমে বাইকে বসার পরে আমরা যখন প্রথম থেকে বাইক চালানো শিখি, তখন আমাদের বলা হয় যে হাতটা এরকম টান টান রাখতে, যাতে হ্যান্ডেলবারটা আমাদের হাত থেকে না ছুটে যায়, বা যে কোনো কারণে আমাদের কন্ট্রোলিং এবিলিটিটা বাড়ানোর জন্য আমাদের হাতটা টান টান রাখতে বলা হয়। তো ওই অভ্যাসটা আমরা বাইক চালানোর সময় আর ছাড়তে পারি না। তো আমরা প্রথমেই বাইকে বসে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা হ্যান্ডেলবারটা এরকম শক্ত করে ধরি। তো যখন আমরা হ্যান্ডেলবারটা এরকম শক্ত করে ধরি, তখন কি হয়, আমি যদি এটা শক্ত করে ধরি, তখন পুরো আমার বডি ওয়েটটা, আমার বডির পুরো প্রেশারটা হ্যান্ডেলবারের উপরে যায়, আমার হাতের থ্রুতে। আর এদিক থেকে হ্যান্ডেলবারের উপরে যে প্রেশারটা আসে সামনের থেকে, ওই পুরো প্রেশারটা আমার হাতে চলে আসে। তো এই কারণে কী হয়, আমার রিস্ট পেইন থেকে শুরু করে আমার এইদিকে বা ঘাড়ে এই পেইনগুলোর উৎপত্তি এই কারণে হয়। তো আমরা কি করব, আমরা হ্যান্ডেলবারটা এরকম শক্ত করে এইভাবে ধরবো না, আমরা জাস্ট নর্মাল রিল্যাক্স থাকার চেষ্টা করব, লাইক এরকম। এটা বসে আমাদের হাতটা একটু বেন্ড থাকবে। অ্যাকচুয়ালি আমাদের চালানোর নিয়ম হচ্ছে এরকম করে বেন্ড, পুরো বডি করে। তো ইউ উইল লুক লাইক এ ফুল যদি আপনি সিটি রাইডে এরকমভাবে চালান, বাট আমরা অত বেশি অ্যাগ্রেসিভ পজিশনে যাব না। তো আমরা কি করব, হ্যান্ডেলবারটা এরকম জাস্ট হালকা করে ধরে জাস্ট নর্মালি থাকবো, হ্যাঁ, কোনো টাইটও না। আর আমাদের মধ্যে যেটা আরেকটা কমন টেন্ডেন্সি হচ্ছে, আমরা হাতে এভাবে রাখি, যেটা টোটালি ভুল, যেটা আসলে একদমই আমাদের করা উচিত নয়। এখন এই সমস্ত জিনিস কারা বা কে আবিষ্কার করছে তা তো আর আমি জানি না, বাট এই ধরনের নিয়মকানুন বা এইভাবে বাইক চালানো আসলে ঠিক না, কারণ এটা আপনার কন্ট্রোলিং এবিলিটি থেকে শুরু করে আপনার বাইক চালানোর কনফিডেন্সের উপরে অনেক ইফেক্ট ফেলে, নেগেটিভ ইফেক্ট ফেলে। তো এই গেল প্রথমে আমরা হ্যান্ডেলবার, বাইকে বসার পরে আমরা হ্যান্ডেলবারটা এভাবে ধরবো, ঠিক আছে। তো এরপরে আসতেছে আমাদের সিটিং পজিশনে। তো আমরা কি করি, আমরা অনেকে একদম সামনে বসি, নাহলে অনেকে একদম পিছনে বসি। এখন আমাদের সিটিং পজিশনটা আমাদের বুঝতে হবে আমাদের বডি হাইট হিসাবে, যে কোন জায়গাটায় বসলে আপনি একটু কমফোর্ট ফিল করতেছেন। দেখেন, আমি একদম সামনেও বসবো না, একদম পিছনেও বসবো না। বাট হ্যাঁ, আমি যখন হাইওয়ে রাইড করবো, লং ট্যুর করবো, বা আমার বাইক যখন একটু ওভার স্পিডে থাকবে বা হাই স্পিডে থাকবে, তখন আমি একটু আমার সিটিং পজিশনটা একটু এরকম হবে, আমরা নিচের দিকে যাব। তো আমাদের সিটিং পজিশনটা একটু পিছনে থাকা দরকার। তো অ্যাকচুয়ালি আমি নর্মাল বা অ্যাভারেজ রাইডিংয়ের জন্য বা অ্যাভারেজ সময় আমরা কীভাবে বসবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমার সিটিং পজিশনটা যেটা বলছিলাম, আমি একদম পিছনেও থাকবো না, একদম সামনেও থাকবো না, তো মাঝামাঝি অবস্থানে থাকবো, যেই জায়গাটা আমি কমফোর্ট ফিল করি, যে জায়গাটায় আমার বডিটা এভাবেও ঢেলে পড়তেছে না বা এভাবেও চলে যাচ্ছে না, মানে আমার এই বডি পশ্চারটায় আমার এইখানে কোমর থেকে এই জায়গাটা স্ট্রেট থাকতেছে, আমি ওই পজিশনটাতে বসবো। এখন এই পজিশনটা আপনার নিজের বের করে নিতে হবে, আপনার বডি, আপনার ওয়েট, আপনার হাইট, এগুলোর উপর ডিপেন্ড করে অনেক কিছু। তো এরপরে আমরা যেটা আরেকটা ভুল করি, আমরা যখন বাইকে বসি, এই যে দেখেন, আমি অলমোস্ট শিওর ওয়ার্ল্ডে যত বাইক আছে সব বাইকেরই ট্যাঙ্কে এরকম ডিজাইনটা এরকম থাকে। এরকম ডিজাইনটা কিন্তু শুধুমাত্র বাইকের লুকস বৃদ্ধি করার জন্য দেওয়া না, এরকম ডিজাইনটা কিন্তু আমাদের প্রয়োজনে দেওয়া। কারণ আমরা যখন বাইকে বসি, আমরা কেউ পা রাখে এইভাবে, তো এটা আমাদের সবার একটা কমন রোগ। আমরা কেউই এই জায়গাটার একটা ইউজ যে আছে সেটা আমরা জানি না বা বুঝি না বা করতে চাই না। তো এটা হচ্ছে আপনার গ্রিপের জন্য, আপনার পা দিয়ে আপনি আপনার বডিকে একটা খুবই বেটার গ্রিপ দিতে পারবেন। তো এটা আমরা সবসময় চেষ্টা করব, এটা একটা অ্যাভারেজ প্রেশার দিয়ে এই জায়গাটায় আপনার পুরো ফুল বডিটা গ্রিপে রাখার জন্য, এই যে এভাবে, লাইক দিস আমরা এভাবে বসবো, যে আমি একদম খুব টাইট করে ধরার দরকার নেই বা একদম লুজও না, বা আমি ফাঁকা রাখবো না, আমি জাস্ট এটাকে গ্রিপে। তো এইখানে যখন গ্রিপ থাকে আপনার বডিতে, আপনার বডির গ্রিপটা যখন এই জায়গাটা আপনার পা দিয়ে আপনি যখন এই গ্রিপটা নিতে পারেন, তখন আপনি যদি হার্ড ব্রেক করেন অথবা যে কোনো অ্যাগ্রেসিভ বা যে কোনো ধরনের মুহূর্তে আপনার বডিকে আপনার একটা পারফেক্ট গ্রিপ দিবে এই জায়গাটা, এই ছোট জিনিসটা ফলো করলে। তো ইভেন এইটা ফলো করার কারণে আপনার দেখা যাচ্ছে যে আপনার এইখানের যে পেইনটা, কোমরের যে পেইনটা, ওই পেইনটা অনেকাংশে কমে আসে। আর এরপরে যাব আমরা পা কীভাবে রাখবো সেটা নিয়ে কথা বলবো। তো আমরা সাধারণত দেখা যায় যে অনেকে এইভাবে রাখি পা,
সাধারণত ম্যাক্সিমামই দেখা যায় যে যখন ব্রেকের উপর পা রাখি, যখন দরকার ব্রেকে প্রেস করলাম, আবার ছেড়ে দিই, আবার এইভাবেই রাখি। এই সাইডও সেম। তো আমরা এটা আসলে আমাদের একটা ভুল ধারণা, কারণ আমরা সাধারণত সিটি রাইডে আমরা কনস্ট্যান্ট গিয়ার শিফটিংয়ের কারণে আমরা আসলে এই ফুট পজিশনিংয়ের উপরে খুব একটা গুরুত্ব দিই না, যেটা আসলে আমাদের একদমই করা উচিত না। তো আমাদের ফুট পজিশনিংটা থাকা উচিত এইভাবে, আপনার পাটা এইভাবে থাকবে, যখন দরকার আপনি ব্রেক প্রেস করবেন, যখন দরকার নেই তখন আপনার আবার পাটা এইভাবে রাখবেন, আবার যখন দরকার তখন ব্রেক প্রেস করবেন। তো আর যখন আমরা হাইওয়ে ট্যুরে যাব বা লং রাইডে যাব বা অনেকক্ষণ ধরে আমরা একটা কনস্ট্যান্ট গতিতে চলতে থাকবো, তখন আমরা পাটা আমরা এরকম রাখতে পারি। আবার সাথে সাথে এই যে এটা আছে, এটাকে বলে ফুট রেস্টার, এটারও একটা কাজ আছে, প্রত্যেকটা বাইকে এই জিনিসটা দেওয়া আছে, কিন্তু আমরা এটার ইউজ অনেকেই জানি না, আমরা এটার ইউজ অনেকেই করি না, যে কারণে আমাদের পায়ে ব্যথা হয়। ঠিক আছে, আমরা বা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমরা অনেকেই পায়ে এরকম রাখি, যেটা একদমই উচিত না। তো আমরা কি করব, আমরা এটা ইউজ করব, অথবা এরকম পাটা মাঝখানে রাখবো। আর যখন আমরা স্পেশালি কর্নারিং করব, তখন আপনার পাটা স্পেশালি এরকম হওয়া দরকার, বিকজ কর্নারিংয়ের সময় আপনার পা কখনোই বাইরে রাখবেন না, যেটা আপনার অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আমি প্রেফার করি পাটা এভাবে রাখা, নর্মালি আমি এভাবেই রাখি সিটি রাইড করার সময়। আর যখন দরকার পড়ে তখন এরকম ব্রেক প্যাড ইউজ করি। আর যখন আমি হাইওয়েতে থাকি বা নর্মালি অনেকক্ষণ ধরে লং রাইড করি, তখন আমি চেষ্টা করি ফুট রেস্টারটা ইউজ করার, কারণ যেহেতু সব কোম্পানিগুলো এটা দেয়, তো অবশ্যই এটার কোনো না কোনো কার্যকারিতা আছে, অবশ্যই কোনো না কোনো কাজ আছে। আমিও আপনাদের রেফার করব যে এটা ইউজ করার জন্য। আর আরেকটা জিনিস যেটা আমি সর্বশেষে বলতে চাই, আসলে আমাদের যে কোনো বাইক পারচেস করার আগে আমাদের উচিত বাইকটা কাছে থেকে গিয়ে দেখা, পারলে বাইকটার উপর একটু বসা। কারণ আমি যেই পজিশনিংগুলোর কথা বললাম, ধরেন R15 ভার্সন 3 নিয়ে মানুষ অনেকেই কমপ্লেন করে, বা GSX-R বা বিভিন্ন বাইক নিয়ে মানুষের অনেক কমপ্লেন থাকে। এই কমপ্লেনগুলোর প্রধান কিছু রিজনের মধ্যে হচ্ছে যে আপনার হাইট ওয়েট। কারণ আপনার যদি আপনার হাইট যদি পারফেক্ট না হয়, তাহলে আপনার হ্যান্ডেলবার থেকে আপনি অনেক দূরে থাকবেন, আপনাকে বাধ্য হয়ে হ্যান্ডেলবার এভাবে টান করে ধরতে হবে, আপনার কিছু করার থাকবে না। তো আবার যখন আপনার বডি ওয়েট, আপনার হাইট যদি বেশি থাকে, তখন দেখা যাচ্ছে যে আমার বডির অনেকাংশ আমার বাইকের সাথে পারফেক্টলি অ্যাডজাস্ট হচ্ছে না। তো এই কারণে আপনার বাইক কেনার আগে অবশ্যই উচিত আপনার বডি ওয়েট, হাইট চিন্তা করে বাইকটা কেনা। কারণ প্রত্যেকটা কোম্পানি একটা নির্দিষ্ট সেগমেন্ট, একটা নির্দিষ্ট কাস্টমার বেজের জন্য বাইক তৈরি করে। তো এই জন্য আপনাকে বুঝতে হবে আগে যে ওই বাইকটা বা ওই পার্টিকুলার বাইকটা আপনার জন্য নাকি। প্রত্যেকটা কোম্পানি চায় তার বেস্ট ডিজাইনটা প্রোভাইড করার জন্য, কিন্তু দেখা যায় যে আমাদের বডি ওয়েট, আমাদের হাইটের ডিফারেন্সের কারণে আমরা হয়তো বাইকে চললে আমাদের ভালো দেখাচ্ছে না, বা বাইকে চড়ার কারণে আমাদের হাত পা ব্যথা করতেছে, কোমর ব্যথা করতেছে। তো এই সমস্ত জিনিস মাথায় রেখে অবশ্যই আপনারা একটা বাইক কিনবেন। বাইক কেনার আগে 10 বার চিন্তা করবেন, 10টা জায়গায় ঘুরবেন, মানুষের কাছ থেকে আইডিয়া নেবেন, এটাতে আপনাদের জন্যই ভালো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এটা আমার একদমই নিউ চ্যানেল, এটা আমার প্রথম ভিডিও, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ ফিউচারে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কারণ বাইক চালানোর পথে, বাইক চলার পথে আমরা আমাদের রাইডিং লাইফে, আমাদের বাইকের একটা বাইকারের লাইফে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। আমরা প্রতিদিন ডে টু ডে লাইফে ঢাকায় যারা বাইক চালায় বা যেখানেই যারা বাইক চালায়, আমরা কত ধরনের প্রবলেম ফেস করি এটার কোনো হিসাব নাই। কারণ আমরা যখন বাসা থেকে নামি, আমরা জানি না যে আমরা অক্ষত অবস্থায় বাসায় আসতে পারবো নাকি। যদিও আমরা আমাদের ফ্যামিলি, আমাদের ভাই বোন বা আমাদের রিলেটিভসরা এই বিষয়ে জ্ঞাত থাকলেও হয়তোবা এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারে না। তো আমি ইনশাল্লাহ ফিউচারে চেষ্টা করব এই ধরনের প্রবলেম সলভিং বিভিন্ন ভিডিও নিয়ে আসার। অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর করোনার সময় সবাই বাসায় সেফভাবে থাকবেন। স্টে হোম, স্টে সেফ। থ্যাংক ইউ।